আমরা আবারও হারিয়ে যেতে চলেছি একটা নতুন গানের সাথে, এবং আমরা সবসময় আপনাদের আনন্দ দেওয়ার জন্যই চেষ্টা করি। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করলাম। চলুন, গানটি শুরু করার আগে আমরা আপনাদের একটা ছোট্ট করে ভোকাল শুনিয়ে দিই। চিনে রাখো ভালো করে আমি দেশের নেতা, সে আনাকে বানাই গাটা সব কালোকে সাদা। চিনে রাখো ভালো করে আমি দেশের নেতা, সে আনাকে বানাই গাটা সব কালোকে সাদা। কুশ্মীরে তার চাকরি যাবে, ইফতিজিং এ ফাঁসি হবে। কুশ্মীরে তার চাকরি যাবে, ইফতিজিং এ ফাঁসি হবে। কালো ঠান্ডা কালো বাজার করবো এবার নষ্ট। ভোকাল চেক সম্পূর্ণ হলো। এবার আমাদের এই সেটআপটির নাম শুনে পুরো গানটির মজা নিন। প্রতীক সাউন্ড প্রেজেন্ট, সহিস নারা থেকে। প্রতীক সাউন্ড প্রেজেন্ট, সহিস নারা থেকে।